হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা রেসিপি, যেটা তোমরা সকাল সন্ধ্যা যে কোনো সময় খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে এখানে দুটো মাঝারি সাইজের আলু এবং 3টে ডিম একসঙ্গে সেদ্ধ করে নেব। এরপর আলু দুটোকে মাঝখান থেকে টুকরো করে নেব। এবার একটি পাত্রে 2 কাপ ময়দা, 2 চা চামচ চিনি, পরিমাণ মতন লবণ নিয়ে নেব। এবার কিছুটা রিফাইন অয়েল নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ময়াম দিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প করে পরিমাণ মতন জল দিয়ে একটি ডো বানিয়ে নেব। ডোটি তৈরি হয়ে গেলে অল্প তেল দিয়ে মেখে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। এখানে আমি আগে থেকেই মাংসের ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। এবার পরিমাণ মতন লবণ, হলুদ, চিকেন মশলা এবং রিফাইন অয়েল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর মাঝারি সাইজের 2টো পেঁয়াজ, 4 থেকে 5টি কাঁচা লঙ্কা, কিছুটা ধনেপাতা কুচি করে নেব এবং আদা ও রসুন গ্রেট করে নেব। ডিম ও আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার গ্রেট করে নেব।
কড়াইয়ে অল্প রিফাইন অয়েল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে গ্রেট করা আদা ও রসুন তেলে দিয়ে কিছুটা ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার একে একে লঙ্কা কুচি ও পেঁয়াজ কুচি কড়াইয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংস কড়াইয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর গ্রেট করা আলু ও ডিম মিশিয়ে নেব। এখানে পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার গরম মশলা বাদে বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। কিছুটা ভাজা হয়ে গেলে ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে পুর তৈরি হয়ে গেছে। এরপর ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। এভাবে 4টি লেচি তৈরি করে নিয়েছি এবং পুরটাকে 4 ভাগে ভাগ করে নিয়েছি। লেচিটাকে গোল করে বেলে নিলাম। এবার পুরটাকে মাঝে রেখে মোগলাইয়ের মতো করে ভালোভাবে ফোল্ড করে নেব।
মোগলাই প্রিপারেশন রেডি। এবার এক এক করে সবগুলোকে ডোবা তেলে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমাদের মিনি চিকেন মোগলাই তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই বাড়িতে রেসিপিটি ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে জানিও। থ্যাংক ইউ, পিস আউট।